हेलो फ्रेंड्स, वेलकम टू शिम्पी एंड मम्मीज किचन। और आज के तुम्हारे संगे बिकेल वाला टिफिने दारुण मजेदार एक रेसिपी शेयर करब। आज के बना आलूर चप एवं संगे चीज चप। तो चीज एवं आलू दो रकम चप रेसिपी आज के तुम्हारे संगे शेयर करब। और हमार रेसिपी जो तुम्हारे भलो लागे ताहले प्लिज हमार वीडियो एक लाइक दिओ, कमेंट्स करो। और हमार चैनल नतून हो एखोनो जो हमार चैनल के सबसक्राइब करो नि ताहले प्लिज प्लिज हमार चैनल के तुम्हारा सबसक्राइब कर नियो। सबसक्राइब कर बेल आइकन अल बटन से प्रेस करबे ताहले आमार चैनले आमी जे वीडियो अपलोड करब तुम्हारे काछे नोटिफिकेशन सबार प्रथमे पौंछे जाबे। ताहले चलो देखे नी चीज एवं आलुर चपटा आमी किभाबे तैरी करछी। सबार प्रथमे आमी एखाने दुटो आलू नियेछि। आलूटाके आमी बयल करे नियेछि। आलूटाके बयल करे आलूटाके आमी चोचाटा छाड़िये नियेछि। तो एखन आमी एखाने एकटा काटा चामच नियेछि, एर साहाज्ये आलूटाके मैश करे नेब। आलूटाके आमी मैश करे नियेछि। आर देखो काटा चामच दिए कत सुंदर आलूटा मैश हो गेछे। आर तोमरा काटा चामचेर परिवर्ते ग्रेटारे ग्रेट करेओ निते पारो आलूटाके। एर मध्ये एखन आमी बड़ो साइजेर एकटा पेंयाज कुचि कुचि करे केटे नियेछि एकदम छोटो छोटो टुकरोते। आर चारटा काँचा लंका एखाने कुचि करे नियेछि। आर एखाने एकटा टमेटोके कुचि करे नियेछि। एई सबगुलो आमी आलूटार मध्ये दिए देबो। और पेयाजटा आमी एकटू बेशी दिएछि। पेयाजटा एकटू बेशी दिले टेस्टटा भालो आसे, ताई एकटू बेशी करेई आमी पेयाजटा दिएछि। एर मध्ये एखन आमी दिए देबो किछु गुड़ो मसला। एखाने आमी किछु गुड़ो मसला नियेछि। एखाने आछे लवण टेस्ट अनुयायी, लवणटा तोमादेर टेस्ट अनुयायी तोमरा दिए निबे। हाफ चामच धने गुड़ो आछे, एखाने आछे हाफ चामच थेके कम गरम मसला गुड़ो। और एखाने हाफ चामच आछे लाल लंकार गुड़ो। और एखे आीर गुड़ो, जिरेर गुड़ोटाओ एखे हाफ चामच आछे। तो ये मसला सबगुलो एकसंगे एर मध्ये दिए दिच्छि। और एखाने आमी दुटो डिम भेंगे नियेछि। डिमटाके एकटु फेटिये निच्छि। डिमटाके आमार फेटिये नेवा हये गेछे। एर मध्ये थेके हाफ आमी एर मध्ये देबो, पुरोटा देबो ना, हाफ देबो। तो सबगुलो उपकरण के एकसंगे भालो करे मिशिए नेब। खूब भालो करे मिशिए नेब। आमी प्रथमे चामच दिए अल्प मिशिए निच्छि। तारपर एटाके आमी हाथ दिए भालो करे मेखे नेब। आर चप बानानोर समय हाथ दिए भालो करे मेखे ना निले चपटा भालो हय ना। तो आमी एटाके हाथ दिए भालो करे मेखे नेब। प्रथमे एकटु चामच दिए मिशिए निच्छि। आर एर मध्ये तोमरा चाइले फ्रेश भेजिटेबल्सो एड करते पारो। एर मध्ये एखन आमी दिए देबो अल्प, आमी एखाने अल्प नियेछि कसूरि मेथी। देखो एटाके आमी दु हाते भालो करे गुड़ो करे एर मध्ये दिए देबो। फ्लेवरटा आमार भालो लागे ताई आमी दिलाम। कसूरि मेथीटा अपशनल, तोमरा जदि पछन्द करो सेक्षेत्रे दिए निते पारो। कसूरि मेथिर परिबर्ते तोमरा चाइले एर मध्ये धनेपाता, फ्रेश धनेपाता यूज करते पारो। एर मध्ये एखन आमी सामान्य अल्प दिच्छि चीनी, हाफ चामच थेके कम दिलाम चीनी। और एखाने आमी नियेछि दु पिस ब्रेड, जेरकम ब्रेड दु पिस। तो ब्रेडटाके आमी छोटो छोटो टुकरो करे एर मध्ये दिए देबो। दिए एटाके आमी मिशिए निच्छि। एटाके एखन आमी हाथ दिए भालो करे मिशिए नेब। হাতটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। আলুটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। ততক্ষণে আমি বাকি জিনিসগুলোকে রেডি করে নেব। আর এই যে এখানে আমি কিছু কর্নফ্লেক্স নিয়েছি, আমি আজকে ব্রেড ক্রাম্বস দিচ্ছি না, কর্নফ্লেক্স দিয়ে চপটাকে তৈরি করব। তাই জন্য এখানে কিছু কর্নফ্লেক্স নিয়েছি। এখানে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিলাম। মিক্সির বাটিতে কর্নফ্লেক্সটাকে নিয়ে নেব। নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব, একদম পুরো পাউডার করব না। গুঁড়োটার মধ্যে একটু দানা দানা ভাব থাকবে, সেভাবে এটাকে আমি গুঁড়ো করে নেব। কর্নফ্লেক্সটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটাকে আমি প্লেটটাতে রাখছি। আর দেখো পুরো গুঁড়ো হয়নি, এর মধ্যে দানা দানা ভাব আছে। এই গুঁড়োটাকে আমি সাইডে রেখে দিচ্ছি।
আর এই বাটিটা নিয়ে নিলাম। বাটিটার মধ্যে এবার আমি ডিমটাকে ভেঙে নেব, টেস্ট অনুযায়ী অল্প দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে যে ডিমটা রয়ে গেছে বাকি সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। আর যে চামচটা দিয়ে আমি আলু ম্যাশ করেছিলাম সেই চামচটা দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি এই কাপটা দিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি এক চামচ বেসন নিয়েছি, বেসনটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে বেসনটাকে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম কোনো গুটি না থাকে। সেভাবে করে ডিমটাকে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই দুটোকে আমি সাইডে রেখে দিচ্ছি। রেখে আমি আলুটাকে নিয়ে নিলাম। আর এখানে আমি চিজ, আমুল চিজ এরকম লম্বা লম্বা করে এরকম মোটা মোটা টুকরোতে কেটে নিয়েছি। হাতে অল্প তেল লাগিয়ে নিলাম, দুটো হাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এই আলুর থেকে অল্প মিশ্রণ নিয়ে নেব, নিয়ে হাতের মাঝখানে নিয়ে এটাকে শেপ দেব। যেরকম গোল গোল শেপে আমি বানিয়ে নিচ্ছি। আর আমি এখানে একটা প্লেট নিয়ে নিলাম, একটা একটা করে বানিয়ে এখানে রাখব। এর মাঝে একটু আমি ফাঁক করে নিলাম, নিয়ে একটা চিজের কিউব মেয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চারপাশ থেকে এটাকে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ দেখো, এভাবে করে বানিয়ে প্রতিটা বানানোর আগে হাতে অল্প করে তেল লাগিয়ে নেব। চপগুলো তৈরি করে নেওয়ার পর ব্রেড ক্রাম্স অথবা কর্নফ্লেক্স যেটা দিয়েই তৈরি করবে এভাবে করে চপের গায়ে লাগিয়ে তারপর রেখে দেবে। তাহলে অনেকগুলো একসঙ্গে বানিয়ে তারপর ভেজে নিতে পারবে। আর দুটো আলু দিয়ে আমার টোটাল 12টা চপ এখানে রেডি হয়েছে। তো এখান থেকে আমি একটা চপ নিয়ে নিচ্ছি, নিয়ে হাতে একটু শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে এই চপটাকে আমি ডিমের গোলাতে ডুবিয়ে দিলাম। ভালো করে ডুবিয়ে এটাকে আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। এইভাবে করেও এটাকে তেলে ফ্রাই করতে পারো, কিন্তু আমি এটাকে ডবল লেয়ার কোটিং করব। তো এটাকে আমি আবারও একটু ডিমের গোলায় দিচ্ছি। কোট করে নিলাম। এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে নিয়েছি। আর আমি রিফাইন তেলে চপগুলোকে ভাজবো, তাই কড়াইতে আমি রিফাইন তেল নিয়েছি। তেলটা আমার মিডিয়াম আছে, গরম হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি একটা একটা করে চপ দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে মিডিয়াম টু স্লোতে রেখে চপগুলোকে ভাজবো। চপগুলোকে আমি মিডিয়াম টু স্লো আঁচে লাল করে ভেজে নেব। চপগুলো আমার এখানে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে চপ তেলের থেকে উঠিয়ে নেব। আলু এবং চিজ চপ আমার এখানে রেডি হয়ে গেছে। আর পাশে কিছু স্যালাড দিয়ে আমি চপগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা চপ নিয়ে নিচ্ছি তোমাদেরকে ভেঙে দেখাবো বলে। দেখো দেখো কতটা ক্রিস্পি এবং কুরকুরে হয়েছে। এভাবে করে তোমরা খুব সহজেই চপ ঘরে বানিয়ে নিতে পারো। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিও, কমেন্টস করো। তাহলে আজকের জন্য বাই বাই।